আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। আমি এখন যে ফোনে কাজ করতেছি এটা হচ্ছে স্যামফোনি v75 মডেল। এটার প্রবলেম হচ্ছে ফোনটা ফ্ল্যাশ করার পর ডেড হয়ে গেছে। তো আমি ফোনটা সম্পূর্ণ খোলা থেকে শুরু করে সব কিছু দেখালাম না, কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এটা কীভাবে ডেডবুট রিপেয়ার করব সেটা আমি আপনাদের দেখাবো। শুরুতে আমি এসিটাকে খুলে নিচ্ছি, এমএমসিটাকে। এটা সিপি হচ্ছে এমটিকে সিপিইউ। আমি ভোট থেকে এসিটাকে খুলে দেখবো যে এসিটার কন্ডিশন কীরকম আছে, এটাকে ঠিক করা যাবে নাকি আপনাকে এটা চেঞ্জ করতে হবে সেটাই আগে দেখতে হবে। আমি এসিটা খোলার চেষ্টা করতেছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা এসি ডেডবুটে কাজ করেন, একেবারে নতুন যারা, তাদের জন্য, যারা আপনার এক্সপার্ট তাদের জন্য আমি ভিডিও তৈরি করে না। দেখতে পাচ্ছেন এসিটা খুলে গেছে এবং অনেক সুন্দরভাবে এসিটা খোলা হয়েছে, একটা বলও নষ্ট হয় নাই। দেখতে পাচ্ছেন একবার একভাবে বলটাকে দেখা যাইতেছে, প্রত্যেকটা বল ঝকঝকে। এখন আমি এটাকে আমার যে ইউএফআই বক্স আছে সেখানে এটাকে সেট আপ করবো। ইউএফআই এমএমসি টুলস বক্সটাকে আমি ওপেন করতেছি। তো শুরুতে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আইডেন্টিফাই করে দেখতে হবে আইসিটা কানেকশন হয় কিনা। হ্যাঁ, আইসিটা পেয়ে গেছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার এরিয়া হচ্ছে 8GB, আর এখানে ডিভাইস লাইফ টাইম এখানে আর্জেন্ট দেখাইতেছে 90% ইউজড। তো এটা মূলত আইসিটার প্রবলেম আছে, তো এটা ঠিক করবো ইনশাল্লাহ। দেখে আইসিটা কীভাবে ঠিক করা যায়। এখানে দেখেন কোনো পার্টিশন নাই, কারণ এটা ফ্ল্যাশ করতে গিয়ে ফাইলটা ঢুকে নাই, ফরম্যাট হয়েছে কিন্তু ফাইলটা ঢুকে নাই, যার কারণে কোনো পার্টিশন শো করতেছে না। তো এখন আমি চেষ্টা করবো এটাকে ঠিক করার জন্য, কীভাবে ঠিক করা যায়। দেখুন এখানে হেলথ রিপোর্টে 100% ঠিক দেখা যাচ্ছে, ঠিক হয় না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ফোনটা পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। একটা ডিসপ্লে সমস্যা দেখা যায়, আর এখানে দেখতে পাচ্ছেন টাচে কাজ করতেছে না, হয়তো বা টাচ কানেকশনে বা টাচের সমস্যা থাকতে পারে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।